যে আমাদের মেশিনটা হইতেছে যে সম্পূর্ণ অটো সিস্টেমে উইনার ব্র্যান্ডের একটা ফোম ট্যাঙ্কি, সেটা আমরা আজকে সেট করে দেখিয়ে দিব। এতে করে আমাদের ইলেকট্রিসিটিটা সেভিং হবে। যে কিরকম প্রেসার আপনি দেখতে পাচ্ছেন, অলরেডি ওনারা ঢালাই করেছিল, এই অংশটা আমাদের প্রেসারের সাথে উঠে যাচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম। মালামাল.com.bd একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আমাদের একটা ক্লায়েন্টের ওয়ার্কশপে আসছি, যারা কিনা কার ওয়াশ মেশিন দিয়ে গাড়ি সার্ভিসিং এর কাজগুলো করে থাকে। তো আজকে আমাদের বায়ো 3 কিলোওয়াট 4 এইচপি একটা কার ওয়াশ মেশিন ওনাদের এখানে আমাদের ডেলিভারি হয়েছিল। তো আমরা এটা আজকে সেট করে দিচ্ছি। তো আমরা কিভাবে সেট করছি এবং মেশিনটা কিরকম তাদের এখানে আমরা চালিয়ে দেখাচ্ছি। প্লাস আমাদের এই মেশিনের পাশাপাশি আমাদের যে ফোম ট্যাঙ্কি এসএস ফোম ট্যাঙ্কি 80 লিটারের আমাদের উইনার ব্র্যান্ডের একটা ফোম ট্যাঙ্কি, সেটা আমরা আজকে সেট করে দেখিয়ে দিব। এই যে আমাদের মেশিনটি, আমরা এখন আমাদের মেশিনটিতে লাইন দিয়েছি। এই যে ইনপুট পাইপের সাথে আমরা এই যে মেশিনটা অন করেছি এবং আমরা মেশিনটা এখন প্রেসার টেস্ট করবো। এই যে ভাইরা আমাদের কার ওয়াশার মেশিন নিয়ে কার ওয়াশার সার্ভিসিং এর কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এটি দায়ো ব্র্যান্ডের 3 কিলোওয়াট 4 ঘোড়ার একটি মেশিন, যেটি 2900 PSI পর্যন্ত প্রেসার দেয়। তো আমরা মেশিনটা এখন চালিয়ে দেখাচ্ছি তাদেরকে। আমাদের প্রেসারটি যে কিরকম প্রেসার আপনি দেখতে পাচ্ছেন, অলরেডি ওনারা ঢালাই করেছিল, এই অংশটা আমাদের প্রেসারের সাথে উঠে যাচ্ছে। তো আপনারা যখন ইউজ করবেন, আপনারা এটার সাথে রেগুলেটর পাবেন। রেগুলেটর ব্যবহার করে আপনারা স্পিড বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। যখন স্পিড বেশি দরকার পড়বে তখন আপনি স্পিড বাড়িয়ে ইউজ করবেন। এটার সাথে আমাদের 4 ধরনের নজল আছে, যে এটা লাল নজল, ওটা সাদা নজল। এই যে আমাদের মেশিনটা হইতেছে যে সম্পূর্ণ অটো সিস্টেমে এই যে আমরা সুন্দর করে স্প্রে করে দেখিয়ে দিচ্ছি। এবং এটা অটো সিস্টেম। মেশিনটি যখন কিছুক্ষণ গান অফ রাখবেন তখন মেশিনটি সাথে সাথে অফ হয়ে যাবে। এতে করে আমাদের ইলেকট্রিসিটিটা সেভিং হবে এবং মোটরটা অনেকক্ষণ রানিং থাকবে। এই যে আমাদের ভাই উনি চালিয়ে দেখতেছেন। আপনার চাইলে আমাদের মেশিনের সাথে বড় গানও ইউজ করতে পারবেন। আমাদের প্রেসার দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর প্রেসার। আমাদের এই মেশিনে 4 ঘোড়ার মেশিনে আপনারা আমাদের এই প্রেসার পাচ্ছেন। যারা কার ওয়াশার এর ওয়ার্কশপ দিতে চান তারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই মেশিনটি নিতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে হোল্ডিং নাম্বার 100 থেকে 103 হাজী শামসুল ইসলাম টাওয়ারের 3য় তলায়, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ডিসক্রিপশনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।